নীলদা, এখন গোয়েন্দা ছবি তো অনেক হচ্ছে, সেখানে ড্যানি ডিটেকটিভ কতটা আলাদা বাকি ছবির থেকে? সেটা লোকে দেখলে বুঝতে পারবে, আমি কিচ্ছু বলবো না। ছবি রিলিজ করেছে, লোকে দেখুক। ড্যানি ডিটেকটিভ আইএনসি একটা গোয়েন্দা এজেন্সি নিয়ে, শুধুমাত্র একটা গোয়েন্দা নিয়ে নয়, এবং যে ধরনের এজেন্সি ইউজুয়ালি কলকাতায় থাকে খুবই রিয়েল, বাস্তবের সাথে অনেকটাই মিল আছে এবং প্রচুর মজাও আছে। মানে এটা এতে সব কিছু আছে, এতে দুঃখ আছে এবং ফান, প্যাশন, রোম্যান্স, অ্যাকশন সব আছে। তো এটা টিপিক্যাল একটি গোয়েন্দা বলতে যেরকম বুঝি মগজাস্ত্র বা অগ্নিয়াস্ত্র এরকম কিছু শুধুই নয়, মানে এতে অনেক কিছু আছে। তুমি এর আগে ব্যোমকেশেরও স্কোর করেছো, তো ব্যোমকেশের স্কোর বা এই ছবিটার স্কোর কতটা ডিফিকাল্ট, মানে কি শুনলে বলতে পারবেন। আমি এক্ষুনি বলতে পারবো না কতটা ডিফারেন্ট, সেটা শুনলে বলতে পারবো। পুরোটাই ডিফারেন্ট, শুনলে। এবং অঞ্জনদার ছবি মানেই নীল দত্ত আলাদা করে তার একটা অ্যাপিয়ারেন্স থাকে। হ্যাঁ, চেষ্টা করেছি। এটা তো গানের ছবি নয়, এতে যদি একটা গান আছে সেটা আমাদের পুরনো একটা গান আমরা ইউজ করেছি। এটা গানের ছবি একেবারেই নয়, তবে এটা একটা ফ্র্যাঞ্চাইজি শুরু বলতে গেলে। সো দেখা যাক কিরকম লাগে দর্শক। এর পরবর্তীকালেও বেশ কিছু ছবি আরও হচ্ছে, যেমন এর আগে একটা ক্লিকে রিলিজ করেছিল। অ্যাকচুয়ালি এইটা ড্যানি ডিটেকটিভ আইএনসি গত বছর বইমেলা একটা বই বেরিয়েছিল, এই বছর বইমেলা একটা বই বেরোচ্ছে 2023-এ, এবং ওই গল্পের সংকলনে রিভলভার রহস্য আছে। সিনেমাটাও রিলিজ করলো, বইটাও একসাথে রিলিজ করলো। আশা করছি আরও হবে। থ্যাংক ইউ স্যার।